বন্ধুরা, আমাদের মোবাইলে অনেক সময় এমন কিছু সমস্যা দেখা যায় যেগুলো আমাদের অজান্তে হয়ে যায়। মূলত আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল অর্থাৎ টাচ সেট ব্যবহার করি তাদের ক্ষেত্রে কিছু সমস্যা, এ ধরনের সমস্যাগুলো হয়ে যায়। তো সেগুলোর মধ্যে আমরা অনেকেই এই কিছু কিছু সমস্যা সম্পর্কে জানি, তাহলে আমাদের আর কোনো সমস্যা হয় না। আর যারা জানে না তারা তো ভোগান্তির পোহাতে হয় সেরকম একটি সমস্যা নিয়ে। তো যেরকম সমস্যা সমস্যাই, যেরকম হোক না কেন, সমস্যা আসলে সমস্যা। তো আজকে ওই সমস্যাগুলোর মধ্যে একটি সমস্যা নিয়ে আমার এই ভিডিওটি আপনাদের সাথে আছে। আমি বরাবরের মতো, যারা আমার অনলাইন ডিজিটাল বিডি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করেন, আর যারা করেছেন তাদেরকে মোস্ট ওয়েলকাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের মোবাইলে এমন একটি সময় আসে যে সময়টিতে আসলে মোবাইলটির মধ্যে এই গান প্লে করলে অথবা ইউটিউবে কোনো কিছু প্লে করলে অথবা আপনি কারোর সাথে মানে কথা বলা অবস্থায় স্পিকার অন করলে সেখানে সাউন্ড হয় না। তো সেই সাউন্ডটা কেন হয় না, এটা নিয়ে আজকের আপনার ভিডিওটি। অর্থাৎ আপনি কোনো একটা অপশান আপনার মোবাইল থেকে অফ করে রাখছেন, তো আপনি দেখেন, আপনাদেরকে প্রমাণ সহ আমি দেখে দিই। আপনারা প্রথমে এমএক্স প্লেয়ার ওপেন করেন, এমএক্স প্লেয়ার ওপেন করার পরে বা অথবা আপনি ভিডিও প্লেয়ারটি ওপেন করেন, ওপেন করার পরে যে কোনো একটি এই ভিডিও লাগান, চালু করেন। চালু করলে বুঝবেন যে সেখানে আপনি কোনো কিছু, এই যে দেখেন আমি যে এটা চালু করেছি কিন্তু এটার মধ্যে আমার এই সাউন্ড হচ্ছে না, ভিডিও কিন্তু চলতেছে, দেখেন আপনারা এটার মধ্যে সাউন্ড চলছে না। তো এরকম বাজে আপনারা যদি আমি বলি যে এই ইউটিউবের যে ব্যাপারটা, ইউটিউবে যে আপনার এই কী যে বলে, ইউটিউব থেকে আমি যে ভিডিওগুলো ডাউনলোড করে রেখেছি, ধরেন তাদের মধ্যে একটি ভিডিও আমি এখানে আপনাদেরকে শোনাই, চালু করে দেখাই। এই যে দেখেন, এটা তো সাউন্ড হচ্ছে না। তো আমি কিন্তু এখানে দেখেন যে ভলিউম বাটন, আমার ভলিউম বাটন খুব বাড়ায় রাখছি, সেখানে ভলিউম আমার অফ হয়ে টোটাল ফুল পার্সেন্ট দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আপনারা কেন ভিডিওটি বাজতেছে না, অর্থাৎ কেন আপনি মোবাইলে কথা বলতে গেলে স্পিকারে সাউন্ড হচ্ছে না, সেই অপশানটি আমাদের কোনো না কোনো কারণে হয়ে যায়। তো দেখা গেছে আমরা মোবাইলে কথা বলা অবস্থায় আমাদের কানের স্পর্শ লেগে টাচ সেটে এই সমস্যাটা হতে পারে। তো এখন চলুন আমরা এই সমস্যাটি কোথা থেকে হচ্ছে সেটাই আপনাদেরকে আমি ভিডিও মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আপনি সেটিংয়ে চলে যাবেন, সেটিং থেকে অ্যাক্সেসিবিলিটি চলে যাবেন। অ্যাক্সেসিবিলিটি চলে গিয়ে যে এখানে যে উপরে হচ্ছে ভীষণ, পরে হচ্ছে হিয়ারিং, এই হিয়ারিং এই অপশনটিতে যাবেন। হিয়ারিং অপশনটিতে উপরে দেখেন যে ফ্ল্যাশ নোটিফিকেশন, অর্থাৎ ফ্ল্যাশ নোটিফিকেশন, এটা আসলে এটা বলছে, এটা আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করতে চাচ্ছি না, এটা পরবর্তীতে আমি আলোচনা করব। তো টার্ন অফ অল সাউন্ডস, এই যে অপশানটি, ডো নট প্লে any sounds including via speaker phone এরপর even if the sound mode is set to sound, অর্থাৎ হচ্ছে আপনি যখন এটি অন করা থাকবে তখন আপনার মোবাইলে কোনো সাউন্ড হবে না, স্পিকারে কোনো সাউন্ড হবে না। তো সেক্ষেত্রে আপনি এটা অবশ্যই যদি অন হয়ে থাকে তাহলে সেটাকে অফ করে দিবেন। অফ করে দিলে দেখবেন যে আপনি যে ভিডিওগুলো চালাচ্ছেন যে বা যত কিছুই করতেছেন আপনি সবগুলো আবার নতুন নিয়মিত চলবে। দেখুন আপনারা, এই যে ভিডিওটা আমার দেখছেন সাউন্ড হচ্ছে, চলবে, সাউন্ড হচ্ছে, কত অন থাকলে সাউন্ড হবে না, এরকমটা ব্যাপারটা। এরপরে হচ্ছে এই মনে করেন এই আমি ইউটিউবে যে ভিডিওটা আপনাদেরকে দেখেছিলাম, এই ভিডিওটা আবার আমি প্লে করলাম, দেখেন, দেখছেন, অর্থাৎ আপনি যখন এই নোটিফিকেশনটি অন করা থাকবে, তাহলে সেক্ষেত্রে আপনার মোবাইলে এই কোনো সাউন্ড হবে না, আপনি যত চেষ্টা করেন না কেন। তো অবশ্যই বন্ধুরা, আশা করি আমি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকার আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, এবং পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ